নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আপনার কি অ্যালার্জি আছে? আপনার কি প্রায়শই নাক থেকে কাঁচা জলের মতো সর্দি পড়তে থাকে, হাঁচি হয় এবং এই সমস্যা কি আপনার বহুদিনের? তাহলে আপনি নিশ্চয়ই গ্রহণ করুন হোমিওপ্যাথিক কোম্পানি ভার্গাবা ফাইটোল্যাব প্রাইভেট লিমিটেডের অ্যালার্জিন ড্রপ। এতে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি আছে অর্থাৎ কম্পোজিশন হলো অ্যাম্ব্রোসিয়া 30, এপিস মেলিফিকা 3x, অ্যারেলিয়া রেসিমোসা 6x, সিস্টা স্ক্যান 30x, ইউফ্রেশিয়া 3x, নেট্রাম মিউরেটিকাম 30। বন্ধুরা, এই কম্পোজিশন সমন্বিত অ্যালার্জিন ড্রপ আপনি গ্রহণ করুন হাফ কাপ গরম জলে 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার, সকাল, দুপুর ও সন্ধ্যায়। এতে আপনি আপনার হাঁচি সর্দির প্রবলেম থেকে অনেকখানি উপকার পাবেন। বারবারে যে আপনার নাক চুলকায়, গলা খুসখুস করে, সে ব্যাপারেও আপনি অনেকখানি উপকার পাবেন। তাই এটি আপনি কমসে কম গ্রহণ করুন অন্তত 1 থেকে 2 মাস এবং উপকার পেলে কন্টিনিউ করুন। নমস্কার।